সম্বর সহ যুদ্ধে অঙ্গক্ষত হওয়ায় কইকেয়ীর আরোগ্য করাতে রাজার বর দিবার অঙ্গীকার। পাত্রমিত্রে মহারাজ বিদায় প্রদানে অন্তঃপুরে দশরথ চলিল অমনি। সবার অধিক ভালোবাসে কইকেয়ীরে, সেই হেতু আগে যান কইকেয়ীর ঘরে। অস্ত্র সঞ্জীবনী বিদ্যা জানেন কইকেয়ী, দেখিল রাজার তনু অস্ত্র ক্ষতময়ী। মন্ত্র পড়ি জল দিল ভূপতির গায়ে, জ্বালা ব্যথা গেল দূরে শরীর জুড়ায়। মৃতদেহ যেন পুনঃ পাইল জীবন, সুস্থ হয়ে দশরথ বলেন তখন, হে কইকেয়ী, প্রাণ রক্ষা করিলে আমার, তোমার সমান মোর কেহ নাহি আর। বর মাগিলহ যে বা অভীষ্ট তোমার, তোমারে অদেয় কিছু নাহি কো আমার। হাসিয়া কহিল রানী রাজার সকাশে, মহারাজে সে বিনায় বর অভিলাষে। মহারাজ আজি বরে নাহি প্রয়োজন, প্রয়োজনে পুরাইও মাগিব তখন। আমার সত্যেতে বন্দি রহিলে গোসাই, প্রয়োজন অনুসারে বর যেন পাই। নৃপতি বলেন, দিব যাহা চাবে দান, আছুক অপর দান দিব নিজ প্রাণ। কইকেয়ী দশরথের ব্রণ আরোগ্য করিলে পুনর্বার বর প্রাপ্তির বিবরণ। ব্রণের ব্যথায় রাজা কাতর হইল, পাত্রমিত্র ডাকি সবে কহিতে লাগিল, এ ব্যথায় বুঝি মম নিকট মরণ, সূর্য বংশে রাজা হবে নাহি কোনো জন। ধন্বন্তরী তনয় সে পদ্মকর নাম, আসিয়া রাজার কাছে করিল প্রণাম। কহিলেন, শুনো রাজা পাইবে নিস্তার, দুই মতে আছয়ে ইহার প্রতিকার। শামুকের ঝোল খাও না করিও ঘৃণা, নহে নখদ্বারে চুম্ব দিক এক জনা। রক্ত পুজ ঝরিতেছে নখের দুয়ারে, তাহাতে চুম্বন দিতে কোন জন পারে। কইকেয়ী রাজার কাছে দিবানিশি থাকে, রাজা যত দুঃখ পান কইকেয়ী তা দেখে। রাজার শুশ্রূষা রানী করে রাত্রি দিনে, কহিল কইকেয়ী রানী রাজা বিদ্যমানে। স্বামী বিনা স্ত্রীলোকের নাহি অন্য গতি, ব্রণে মুখ দিব নাথ পাবে অব্যাহতি। পাকিয়া আছিল সেই নখের বরণ, মুখের অমৃত পেয়ে গলিল তখন। সুস্থ হইলেন রাজা ব্যথা গেল দূরে, রক্ত পুজ ফেলি দেহ বলে কইকেয়ীরে। কর্পূর তাম্বুল প্রিয়ে করহ ভক্ষণ, বরলহ যাহা চাও দিব এইক্ষণ। কইকেয়ী বলেন শুনি রাজার বচন, যখন মাগিব বর হবে প্রয়োজন। দুই বারে দুই বর মাগো মম ঠাই, পশ্চাতে মাগিব বর এখন না চাই। শুনিয়া রানীর কথা দশরথ হাসে, আদি কাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাসে। রাজ্য করে দশরথ আনন্দিত মন, করেন পুত্রের তুল্য প্রজার পালন। যখন যা হবে তাহা দৈবে সব করে, হইল রাজার ব্রণ নখের ভিতরে। কৃত্তিবাস কহে কথা অমৃত সমান, রাম নাম বিনা তার মুখে নাহি আন। পুত্রের জন্য ঋষ্যশৃঙ্গকে আনিয়া যজ্ঞকরণের চিন্তা ও উক্ত মুনির উৎপত্তি কাহিনী। রাজ্য করে দশরথ অনেক বৎসর, এক ছত্র মহারাজ যেন পুরন্দর। পাত্র মিত্র ভাই বন্ধু সবাকারে আনি, বশিষ্ঠাদি আসিলেন যত মুনি জ্ঞানী। সভা করি বসে রাজা অমাত্য সহিতে, অতি খেদ করি রাজা লাগিল কহিতে। ইহলোকে না হইল আমার সন্ততি, পরকালে কিরূপে পাইব অব্যাহতি। সন্ততি থাকিলে করে শ্রাদ্ধাদি তর্পণ, আমার মরণে বংশে নাহি একজন। নবম 1000 বর্ষ বয়স হইল, এতকালে আমার সন্তান না জন্মিল। অপুত্রক আমি পাই মনে বড় দুঃখ, প্রভাতে না দেখে লোক অপুত্রের মুখ। তর্পণের কালে আমি পিতৃলোক আনি, অঞ্জলি করিয়া দেই তর্পণের পানি। শীতল সলিল উষ্ণ নাকের নিঃশ্বাসে,
জল দিতে কেহ না রহিল মোর বংশে। বর দিলেন মোরে অন্ধক মহামুনি, যজ্ঞ করো তুমি ঋষ্যশৃঙ্গ মুনি আনি। ঋষ্যশৃঙ্গ মুনি বর কোন দেশে বইসে, কার্য সিদ্ধি হয় যদি সেই মুনি আসে। কহিতে লাগিল যে বশিষ্ঠ মহামুনি, শুনো ঋষ্যশৃঙ্গের যে উৎপত্তি কাহিনী। বিভাণ্ডক মুনি ভয়ে সর্বলোক কাঁপে, ত্রিভুবন ভস্ম হয় যদি মুনি শাপে। তাহার তপস্যা দেখি ইন্দ্র ভাবে মনে, পাঠাইয়া দিল ইন্দ্র দেবতা পবনে। মুনির নিকটে বায়ু লুকাইয়া থাকে, বৃক্ষ ফল খায় মুনি পবন তা দেখে। ফলেতে অমৃত মাখি রাখিল পবন, ফল যোগে সুধা মুনি করিল ভক্ষণ। ফলের সহিত সুধা খেয়ে মহামুনি, বলবান অতিশয় হইল তখনই। শুদ্ধ দেহ পেয়ে সুধা মহাবলবান, তপস্যা করেন বনে চারিদিকে চান। তপস্যা করেন মুনি নর্মদার জলে, উর্বশী চলিয়া যায় গগন মণ্ডলে। অঙ্গের বসন তার বাতাসেতে উড়ে, দৈবযোগে তার দৃষ্টি সেথা গিয়া পড়ে। তাহাকে দেখিয়া মুনি কামে অচেতন, মুনির হইল রেতস্খলন তখন। আস্তে ব্যস্তে মুনি তাহা ধরে বাম হাতে, জলে না ফেলিয়া রেত ফেলিল কুলেতে। পুনর্বার মহামুনি করিয়া চমন, তপস্যা করেন বিভাণ্ডক তপোধন। বিধির লিখন কভু না হয় খণ্ডন, তৃষ্ণায় হরিণী জল খায় সেই ক্ষণ। জল খেয়ে হরিণী কুলেতে ঘাস চাটে, ঘাসের সহিত রেত প্রবেশিল পেটে। দৈবযোগে হরিণী আছিল ঋতুমতী, মুনি বীর্য খাইয়া হইল গর্ভবতী। দিনে দিনে গর্ভ তার উদরে বাড়িল, 6 মাসে পশুবৎ প্রসব হইল। মনুষ্য আকার হইল হরিণী বদন, হরিণী দেখিয়া পুত্র ভাবিল তখন। মনুষ্যের ডরে আমি ভ্রমি বনে বন, আমার গর্ভেতে হল শত্রুর জনম। পুত্র ফেলে দিয়া সে হরিণী বনে গেল, অঙ্গুলি চুষিয়া শিশু ক্রন্দন জুড়িল। তপস্যা করিয়া বিভাণ্ডকের গমন, কাননে পড়িয়া শিশু করিছে রোদন। বালক দেখিয়া মুনি ভাবে মনে মনে, মনুষ্য আকার দেখি হরিণী বদনে। ধ্যানে জানিলেন বিভাণ্ডক তপোধন, হরিণীর গর্ভে হল আমার নন্দন। পুত্র কোলে করিয়া গেলেন নিজ ঘরে, পুষ্প মধু দিয়া মুনি পোষেন তাহারে। নবীন কুশের মূলে করায় শয়ন, দিনে দিনে বাড়ে বিভাণ্ডকের নন্দন। কিছুদিন পরে শৃঙ্গ উঠিল কপালে, ঋষ্যশৃঙ্গ বলি নাম রাখিল সকলে। যারে বর সাপ দেন কভু নহে আন, তার আশীর্বাদে রাজা হবে পুত্রবান। কৃত্তিবাস কৃতকাব্য অমৃত সমান, রাম কথা বিনা যার মুখে নাহি আন।